আপনার বাড়ির রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন, গিজার ইত্যাদি বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী খারাপ হয়ে গিয়েছে? ভাবছেন কোথা থেকে রিপেয়ারিং করাবেন? তাহলে আজই যোগাযোগ করুন ভাই ভাই রেফ্রিজারেশনের সাথে। আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা রেফ্রিজারেটর, মাইক্রো ওভেন, ওয়াশিং মেশিন, গিজার ইত্যাদি ইলেকট্রনিক সামগ্রী স্বল্প খরচে রিপেয়ার করে থাকি। গোদরেজ, এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, বশ, ভোল্টাস, আইএফবি ইত্যাদি নামি দামি ব্র্যান্ডের ইলেকট্রনিক সামগ্রীর রিপেয়ারিং সার্ভিস পাবেন আমাদের কাছে। আমাদের সার্ভিস এরিয়া গড়িয়া, বারুইপুর, সোনারপুর, নরেন্দ্রপুর। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর 6297329455 এবং 8327485415।